যেখানে অবলা কুকুরছানাদের মানুষ অবলীলায় ফেলে দেয় ডাস্টবিনে বা রাতের অন্ধকারে ছুঁড়ে ফেলে দেয় কোনো নির্জন পুকুরে, সেখানে কিনা ঘটল এক অদ্ভুত ঘটনা। একদল কুকুর সারা রাত ধরে একটি নবজাতককে পাহারা দিয়েছে। নবজাতকটি যেন নিরাপদে থাকে তাই সারা রাত ধরে কুকুরগুলো তাকে পাহারা দেয়। এমন কিছু ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, শীতের রাতের শেষ প্রহরে ভোরের ঠিক আগের স্তব্ধতায় নদিয়া জেলার নবদ্বীপ শহর ঘুমিয়েছিল। ঠিক সেই সময় রেলওয়ে কর্মীদের কলোনির একটি বাথরুমের সামনে ঠান্ডা মাটিতে পড়ে থাকতে দেখা গেল এক নবজাতককে। জন্মের রক্ত এখনও শুকায়নি, শরীরে কোনো কাপড় নেই, কাছাকাছি কেউ নেই, কিন্তু সে পুরোপুরি একা ছিল না। তাকে ঘিরে ছিল কয়েকটি কুকুর। একেবারে নিখুঁত বৃত্ত তৈরি করে নীরবে পাহারা দিচ্ছিল তারা। প্রতিদিন যাদের লোক তাড়ায় সেই বেওয়ারিশ কুকুরগুলো সেদিন ছিল সম্পূর্ণ ভিন্ন। কোনো ঘেউ ঘেউ নেই, হইচই নেই, শুধু সতর্ক দৃষ্টি আর নিঃশব্দ পাহারা। স্থানীয়রা জানান, রাতভর কুকুরগুলো কাউকেই শিশুটির কাছে যেতে দেয়নি। ভোরের আলো ফুটলে তারা আস্তে আস্তে সরে যায়। স্থানীয় এক বাসিন্দা জানান, ঘুম ভেঙে যা দেখেছিলাম এখনও শরীর কেঁপে ওঠে। কুকুরগুলো রাগী ছিল না, যেন বুঝতে পারছিল বাচ্চাটা বাঁচার জন্য লড়াই চলছে। আরেক বাসিন্দা জানান, ভোরে তিনি ক্ষীণ কান্না শুনেছিলেন। ভাবলাম বাড়িতে কোনো অসুস্থ বাচ্চা আছে। কখনো কল্পনাও করিনি বাইরের মাটিতে একটি শিশু পড়ে আছে আর তার চারদিকে কুকুর পাহারা দিচ্ছে। তিনি বলেন, ধীরে ধীরে এগিয়ে এলে কুকুরগুলো তাদের বৃত্ত শিথিল করে। তারপর ওই বাসিন্দা নিজের ওড়না দিয়ে শিশুটিকে জড়িয়ে ধরেন এবং প্রতিবেশীদের ডাকেন। পরে শিশুটিকে প্রথমে মহেশগঞ্জ হাসপাতালে, এরপর কৃষ্ণনগর সদর হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানান, নবজাতকের শরীরে আঘাতের চিহ্ন নেই, মাথার রক্ত জন্মদাগ থেকেই হওয়া সম্ভব। সব মিলিয়ে ধারণা করা হচ্ছে জন্মের কয়েক মিনিট পরেই শিশুটিকে ফেলে রেখে যাওয়া হয়েছিল। নবদ্বীপ থানার পুলিশ ও চাইল্ড হেল্প কর্তৃপক্ষ ঘটনাটি তদন্ত শুরু করেছে। শিশুটির দীর্ঘমেয়াদী সুরক্ষার জন্য প্রক্রিয়া চলছে। তবে প্রশাসনিক তৎপরতার বাইরেও মানুষের মনে বেশ জায়গা করে নিয়েছে সেই রাতের দৃশ্য, যে মানুষ নিষ্ঠুরভাবে শিশুটিকে ফেলে গেছে। সেই অবহেলিত কুকুরগুলোই দেখিয়েছে অদ্ভুত এক মানবিকতা। ডেস্ক রিপোর্ট, সমকাল।